আর যে দাদার আইলে খবর আছে, দাদার একদিন আর কদিন লাগে। দাদা ইয়ে কি কাম করেন, নাতি বললো বেদাল বাজে দিয়েছেন গিলাই। কি বেদা লাগাইছি রে? হেতি কো আগের কোন মাই লাগো প্রেম করি। ঠিক আমার কথা কইছে? হ্যাঁ আনে কি এর কইছেন, আর ভাত খাইতাম গেছি আর আরে ভাত দে না, ক তুই কি এর প্রেম করস। আচ্ছা আমি তো এই জন্য কথাবার্তা কোন এমনি তো বউরে বলছিলাম যে সাকিব মনে হচ্ছে যে কোনান দিয়ে মনে কথাবার্তা কো, আমার একজন বলছে কথা এটা না জিজ্ঞাসা এটা না বলছি, এমনি তো বলি নাই যে ডাইরেক্ট যে সাকিব অন্য মেয়ে একটার সাথে কথা বলে। আচ্ছা ঠিক আছে আমি তারে যাই বাড়িতে যাইলে আমি জিজ্ঞাসা করুন যে সাকিবের কেন তুমি এই যে সাজগরি বলে সাকিব কোন মেয়ের সাথে কথা বলে। আচ্ছা বুঝে দিয়েন।